আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আমিন ব্লগস 65 চ্যানেল থেকে আমি ইসলাম চলে আসছি নতুন একটা পিসি বিলের অফার নিয়ে আপনাদের সামনে। 50,000 টাকা অনেক বন্ধুদের বাজেট থাকে DDR5 র্যাম সাপোর্টেড একটা মাদারবোর্ড এবং AM5 সকেটের প্রসেসর দিয়ে একটা পিসি বিল করতে যাচ্ছেন এবং AMD Ryzen 5 8500G এই প্রসেসরটা পছন্দের একটা প্রসেসর, এটা বেছে নিয়েছেন আপনার পিসি বিলের জন্য। দারুণ একটা পিসি বিল হবে, সুন্দর একটা পিসি বিল গুছিয়ে নিয়ে এসেছে আপনাদের সামনে 8500G এই প্রসেসরটা দিয়ে। আর টোটাল বাজেট করেছি 49,800 টাকা। 50,000 টাকা যারা বাজেট নিয়ে আসবেন, আমি মনে করবো এই পিসি বিলটা সেরা একটা পিসি বিল হবে আপনার জন্য। তো বন্ধুরা কথা বাড়াচ্ছি না, আজকের এই পিসি বিলে আপনাদের জন্য কি কি কম্পোনেন্ট রেখেছি এই পিসি বিলটা সবার জন্য দেখি আপনাদের জন্য আমি কি কি কম্পোনেন্ট রেখেছি এই পিসি বিলটা। AMD Ryzen 5 8500G এই প্রসেসরটা পিসি বিলে রেখেছি। Cisco 12 এর প্রসেসর এবং 22 MB ক্যাশ মেমোরি সহ রেডিয়নের গ্রাফিক্স সহ আপনারা প্রসেসরটা পেয়ে যাবেন। আমার হাতে যে প্রসেসর দেখতে পাচ্ছেন এটা AM5 সকেটের প্রসেসর। অবশ্যই এই প্রসেসর দিয়ে পিসি বিল করতে হলে আপনাদেরকে DDR5 র্যাম সাপোর্টেড মাদারবোর্ড নিতে হবে আর 650 বা 620 এই ধরনের সিরিজের মাদারবোর্ড দিয়ে পিসি বিল করতে হবে। প্রয়োজন মতো আমরা 650 সিরিজের একটা ভালো মানের মাদারবোর্ডে পিসি বিল রেখেছি। প্রাইস সম্বন্ধে কথা বলে অনেক ধরনের প্রাইসিং দেখবেন এই প্রসেসরে। কেউ 18,000, কেউ 19,000, কেউ 20,000 টাকাও এই প্রসেসরের প্রাইস দেখবেন। বাট যেহেতু অফার দিচ্ছি এবং আপনাদের পছন্দের একটা প্রাইসিং রাখতে হবে, এই জন্য মাত্র 16,500 টাকা মূল্য ধরে, অনলি 16,500 টাকা মূল্য ধরে AMD Ryzen 5 8500G এই প্রসেসরের পিছনে রেখেছি। 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই প্রসেসরে। এবং আমি মনে করব আজকে যতগুলো ভিডিও আপনারা দেখবেন, অফার দেখবেন 8500G দিয়ে, এই প্রাইসটা হবে সেরা একটা প্রাইসিং। মাত্র 16,500 টাকা মূল্য ধরে AMD Ryzen 5 8500G আপনাদের জন্য রেখেছি এই প্যাকেজে। খুব দাঁড়া মাদারবোর্ড দিয়েছি, এই 8500Gর সাথে খুব ভালো যাবে, ভালো পেয়ার হবে এবং ভালো পারফরমেন্স পাওয়া যাবে। MSI Pro B650MB DDR5 এই মডেলের 650 চিপসেটের মাদারবোর্ডটা আজকে অফার ইনক্লুড করেছি। একটা NVMe স্লট, 2টা RAM স্লট এবং HDMI DP পোর্ট সহ আপনারা এই মাদারবোর্ডে পেয়ে যাবেন। অফিসিয়াল UCCর হোলোগ্রাম সহ মাদারবোর্ডে রেডি করা আছে। এবং আমি অলওয়েজ রিকোয়েস্ট করবো আপনারা অফিসিয়াল মাদারবোর্ড নেবেন, আপনার সেল সাপোর্টটা অনেক ভালো পাবেন এবং টেনশন ফ্রি থাকবেন। 650 চিপসের এই মাদারবোর্ডটা রেখেছি। প্রাইসিং দেখবেন 13,000 থেকে 13,500 টাকা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে, বাট আমি 12,800 টাকা মূল্য ধরে এই 650 MB DDR5 র্যাম সাপোর্টেড মাদারবোর্ডটা MSI এই মাদারবোর্ডটা আজকে পিসি বিলে রেখেছি আপনাদের জন্য। খুব চমৎকার একটা র্যাম দিয়েছি। আপনারা আমার হাতে যেই র্যামটা দেখতে পাচ্ছেন 8GB দেখে অনেকে হয়তো সারপ্রাইজ হতে পারেন যে 8GB র্যাম কোথায় পেলেন, 8GB তো বাজারে অ্যাভেলেবেল নাই। হ্যাঁ বন্ধুরা, 8GB র্যাম DDR5 এর খুব বেশি অ্যাভেলেবেল নাই। কম বাজেটের মধ্যে আমি 50,000 টাকা বাজেট করেছি 8GB দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি। টিমের ভলকান 8GB DDR5 এ 5200 MHz এর একটা র্যাম পিসি বিলে রেখেছি। সুন্দর একটা রেড হিস্টিং সহ আপনারা এই র্যামটা পেয়ে যাবেন। অফিসিয়াল লাইফ টাইমটি থাকবে। সারপ্রাইজিং একটা প্রাইসিং করেছে অনেকে। এই 8GB DDR5 এর 5200 MHz এর র্যামের প্রাইস দেখবেন 4,200, 4,300, 5,000 টাকার উপরেও দেখবেন, বাট মাত্র 3700 টাকা মূল্য ধরে 8GB DDR5 এর 5200 MHz এর টিমের এই র্যামটা পিসি বিলে রেখেছি। অফিসিয়াল লাইফ টাইম পেয়ে যাবেন এই র্যামের। সুন্দর একটা NVMe দিয়েছে, বাজেটটা কমিয়েছে। কেউ যদি বেশি ক্যাপাসিটি NVMe চান সেটাও নিতে হবে। কিংস্টন NB2 এই মডেলের 250GB NVMe পিসি রেখেছি। পিসে জেন 4 NVMe হবে, 3000 স্পেন আপনার NVMe পেয়ে যাবেন। এবং অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে। 3200 বা 3100 টাকার মধ্যে আপনার ফুল পিসি বিলের সাথে কিংস্টন NB2 250GB NVMe আমাদের কাছ থেকে ফুল পিসি বিলের সাথে পেয়ে যাবেন। খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছে। কম্পিউটার কেসটাতে আসলে আমি বাজেট বাড়াতে চাইনি এবং এই ধরনের কম্পিউটার কেস এখন ইউজাররা চায় বাজেট কমিয়ে একটা সুন্দর কিউট কম্পিউটার কেস শপে এসে খুঁজেন। এই জন্য আমি পিসি পাওয়ারের ডার্ক ব্রিজ ম্যাশ এই মডেলের মাইক্রোওয়েভ কম্পিউটার কেস আজকে অফার ইনক্লুড করেছি। সামনে সুন্দর ম্যাশ, উপরে ডাস্ট ফিল্টার, সাইডে টেম্পার গ্লাস এবং 3টা ARGB ফ্যান সহ আপনি এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। সুইচিং হবে, কালার চেঞ্জ করা যাবে, অন অফ করা যাবে, সব সুবিধা এই কম্পিউটার কেসে আছে। 2600 টাকার মধ্যে আপনি এই কম্পিউটার কেসটা ফুল পিসি বিলের সাথে আমাদের কাছে পেয়ে যাবেন। পাওয়ার সাপ্লাই দিয়েছে আউলার FD0Z এই মডেলের রিয়াল 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই অফার ইনক্লুড করেছে। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে। 2100 বা 2200 টাকার মধ্যে অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি সহ আউলার এই পাওয়ার সাপ্লাই আমাদের কাছে ফুল পিসি বিলের সাথে পেয়ে যাবেন। ইদানিং ইউজারের কাছে খুব জনপ্রিয় একটা মনিটর হিগবিশনের 22 ইঞ্চি বর্ডারলেস IPS 100 এই মনিটরটা পিসি বিলে রেখেছি। সুন্দর লুকস একটা মনিটর হবে, দামটা নাগালের মধ্যে 7,700 টাকার মধ্যে অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি সহ এই মনিটরটা আমাদের ফুল পিসি বিলের সাথে পেয়ে যাবেন। 760 IMAX এর এই গেমিং কম্বো সেট দিয়েছি। কিবোর্ড মাউসের 1 বছর ওয়ারেন্টি থাকবে এবং 1100 টাকার মধ্যে একটা ভালো মানের কিবোর্ড মাউসের গেমিং কম্বো সেট পেয়ে যাবেন। বন্ধুরা
খুব ভালো একটা প্রাইসিং করেছে 49,800 টাকা মূল্য ধরে। AMD Ryzen 5 8500G এই প্রসেসরটা পিছনে রেখেছে মাত্র 16,500 টাকা মূল্য ধরে। যারা এই প্রাইস পছন্দ করবেন চলে আসবেন আমাদের ইউনিভার্স টেকনোলজি পিসি বিল করার জন্য। যোগাযোগ ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে উনি লেভেল 4 লিফটে যান, সুভাষচন্দ্র ICD ভবন, নীলফামারী, ঢাকা। সপ্তাহে 6 দিন মঙ্গলবার অনুসারে যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের যে কোনো প্রোডাক্ট এবং কম্পিউটার অ্যাক্সেসরি অর্ডার করতে হবেন, নিতে পারবেন। আর যদি সরাসরি আসতে না পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কোরিয়ারে কন্ডিশনে অর্ডার করে আপনার পছন্দের যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আবারও চলে আসবেন নতুন একটা ভিডিওতে, সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।